সিলিং ফ্যান কিভাবে কাজ করে? একটি সিলিং ফ্যান সারা বিশ্বে সর্বাধিক ব্যবহৃত এবং মালিকানাধীন বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলোর মধ্যে। গরমের দিনে সিলিং ফ্যান ঘোরানো এবং আমাদের প্রয়োজনীয় শীতল বাতাস দেওয়া ছাড়া আর কিছুই নেই। আমরা সবাই সিলিং ফ্যানকে কাজ করতে দেখেছি, কিন্তু আমরা কয়জন সত্যি চিন্তা করেছি যে কিভাবে একটি সিলিং ফ্যান কাজ করে? বেশি না। ভালো একটি সঠিক প্রক্রিয়া আছে যার সাহায্যে এই যন্ত্রপাতিগুলো কাজ করে এবং আমাদের তাজা শীতল বাতাস সরবরাহ করে। সিলিং ফ্যানের বিভিন্ন অংশ। সিলিং ফ্যান কিভাবে কাজ করে তা জানার আগে আপনাকে এই যন্ত্রের বিভিন্ন অংশ সম্পর্কে জানতে হবে। সিলিং ফ্যানের কিছু মৌলিক অংশের মধ্যে রয়েছে ক্যাপাসিটর, বৈদ্যুতিক মোটর, ফ্লাই হুইল, ধাতব অস্ত্র, প্যাডেল বা ব্লেড, এনকেসমেন্ট এবং রোটার। কিছু অন্যান্য বৈদ্যুতিক উপাদান রয়েছে যেগুলো জড়িত, তবে এইগুলি হলো প্রধান অংশ যা আপনাকে ফ্যানের কাজ সম্পর্কে জানাতে সাহায্য করবে। সিলিং ফ্যান কিভাবে কাজ করে? এখন কাজের কথা আসি। সিলিং ফ্যানগুলো সিলিংয়ে তারযুক্ত এবং একটি তারের সাথে যুক্ত থাকে যা পরিচালনার জন্য দেয়ালে একটি সুইচ বা রিমোট বক্স নিয়ন্ত্রণ করে। যা ঘটে তা হলো ফ্যানের ক্যাপাসিটর মোটরকে টর্ক করে এবং এটিকে শুরু করতে দেয়। এখন বৈদ্যুতিক প্রবাহ মোটরগুলিতে এবং তারের কয়েলগুলিতে পৌঁছায় যা ধাতুর চারপাশে আবৃত থাকে। এখন একটি চৌম্বক ক্ষেত্র তৈরি হয় যখন কারেন্ট তারের মধ্য দিয়ে যায় এবং এটি ঘড়ির কাঁটার দিকে একটি বল ধার দেয়। এটি বৈদ্যুতিক শক্তিতে যান্ত্রিক শক্তিতে পরিবর্তন করে যা মোটর কয়েলটিকে আরও ঘোরাতে বাধ্য করে। পাখা এখন ঘূর্ণায়মান গতিকে ক্যাপচার করে এবং ফ্যানের ব্লেডে স্থানান্তর করে। ফ্যানের ব্লেডের ফলে বাতাসকে নিচের দিকে ঠেলে দেওয়া হয় এবং এই বাতাসে আমরা অনুভব করি যখন আমরা সিলিং ফ্যানের কারণে সৃষ্ট শীতলতা উপভোগ করি। এই পুরো প্রক্রিয়াটি রুম জুড়ে বায়ু সঞ্চালনের জন্য দায়ী। প্রক্রিয়া এই যে বায়ু নিচের দিকে চলে যায় তার রুমে আগে থেকে থাকা বাতাসকে প্রতিস্থাপন করে এবং একটি বৃত্তাকার গতি বা চক্র তৈরি হয়। সিলিং ফ্যান কার্যকর প্রমাণিত কারণ গরম বাতাস উপরে উঠতে থাকে। গরম বাতাস উঠে এবং সিলিং স্পর্শ করে, যেখানে সিলিং এর ফ্যান এই গরম বাতাসকে সেখান থেকে দূরে সরিয়ে দেয়। এখন যেহেতু আপনি সিলিং ফ্যানের কাজ জানেন, আপনি যন্ত্রটির সাধারণ ক্রিয়া এবং আমাদের দৈনন্দিন জীবনে এর গুরুত্বকে আরও ভালোভাবে উপলব্ধি করতে সক্ষম হবেন। এমন সময় হতে পারে যখন বৈদ্যুতিক পাখার যে কোনো অংশে ত্রুটি দেখা দিতে পারে এবং ফ্যান কাজ করা বন্ধ করে দিতে পারে। এই ক্ষেত্রে একজন পেশাদারের সাথে যোগাযোগ করা ভালো। কিভাবে একটি সিলিং ফ্যান ঠিক করতে হয়? যদি আপনার সিলিং ফ্যানটি চালানোর সময় একটি গুনগুন শব্দ করে, আপনি নিয়ন্ত্রণ পরিবর্তন করে সমস্যাটি দূর করতে সক্ষম হতে পারেন। এটি একটি তুলনামূলকভাবে সহজ সমাধান, তবে আপনার ফ্যানের খুব সস্তায় তৈরি মোটর থাকলে এটি কাজ নাও করতে পারে। আপনার ফ্যানের সাথে সামঞ্জস্যপূর্ণ একটি নিয়ন্ত্রণ কিনতে ভুলবেন না যাতে একটি অ্যান্টি হাম বৈশিষ্ট্য রয়েছে। অ্যাম্পেরেজ রেটিং আপনার ফ্যানের চাহিদার সমান বা বেশি হতে হবে। আলো সহ একাধিক পাখা বা পাখার বিশেষ নিয়ন্ত্রণের প্রয়োজন হতে পারে। সার্কিট ব্রেকারে ফ্যানের পাওয়ার বন্ধ করুন। ফ্যানের সুইচটি বন্ধ আছে কিনা তা নিশ্চিত করতে পরীক্ষা করুন। ফেস প্লেট এবং সুইচটি সরান। ফ্যানের সুইচের সাথে সংযুক্ত তারগুলি গরম নয় তা নিশ্চিত করতে একটি ভোল্টেজ পরীক্ষক ব্যবহার করুন। সুইচ থেকে তারের সংযোগ বিচ্ছিন্ন করুন। বৈদ্যুতিক বাল্বের তারের প্রান্ত সোজা করুন এবং নতুন অ্যান্টি হাম ফ্যান কন্ট্রোলার তারের সাথে একত্রে পেঁচিয়ে দিন। তারের বাদাম যোগ করুন। বৈদ্যুতিক বাক্সের নিয়ন্ত্রণটি স্ক্রু করুন। ফেস প্লেটটি পুনরায় সংযুক্ত করুন এবং তারপরে শক্তি পুনরুদ্ধার করুন। কিভাবে একটি ফ্যান যে ওয়েবলেস ঠিক করতে হয়? যদিও সিলিং ফ্যানের জন্য সামান্য ঝাঁকুনি সাধারণ, তাৎপর্যপূর্ণ ডবল বিপজ্জনক হতে পারে। টলমলের উৎস পরীক্ষা করা শুরু করুন। অনেক ক্ষেত্রে ফ্যানের জন্য রেট দেওয়া বৈদ্যুতিক বাক্সের ভিতরে একটি নিয়মিত সিলিং বৈদ্যুতিক বাক্স থেকে ফ্যান ঝুলিয়ে দিলে টলমল হয়। এর ওজন এবং অবিরাম নড়াচড়ার কারণে একটি ফ্যান আলোর চেয়ে বৈদ্যুতিক বাক্সে অনেক বেশি শক্তি প্রয়োগ করে। যদি একটি ফ্যান তার উপায় আলগা কাজ করে, এটি বিপর্যস্ত হতে পারে। নাম্বার 1, স্ক্রু খুলুন বন্ধনী হাউজিং সিলিং এর নিচে একটি লেবেলের জন্য বৈদ্যুতিক বাক্সটি পরীক্ষা করুন যা এটিকে ফ্যান রেটেড বাক্স হিসেবে মনোনীত করে। এটি কিভাবে বেঁধেছে তা দেখতেও পরীক্ষা করুন। ইউ-বোল্ট বা লেগ স্ক্রুগুলি আটকের একটি বন্ধনী বা শক্ত কাঠের ব্লকের সাথে ধাতব বাক্সটিকে সংযুক্ত করতে হবে। নাম্বার 2, ফ্যানের সমর্থন পরীক্ষা করুন। যদি ফ্যানটি ভুল ধরনের বাক্স থেকে ঝুলে থাকে বা স্পষ্টভাবে কম সমর্থিত হয়, দয়া করে জড়িত কাজটি আপনার ক্ষমতার বাইরে বলে মনে হয়, তাহলে একজন ফ্যান মেরামত প্রকে কল করুন বা ইলেকট্রিশিয়ানকে কল করুন। নাম্বার 3, সমর্থন বন্ধনীটি নড়াচড়া করুন। যদি এটি শক্ত না হয় তবে এটি শক্ত করুন। নাম্বার 4, ড্রপ রড পরীক্ষা করুন। যদি আপনার ফ্যানটি একটি ড্রপ রড থেকে ঝুলে থাকে, যেমনটি বেশিরভাগই করে,
নিশ্চিত করুন যে ড্রপ রডের শীর্ষে থাকা বল জয়েন্টটি ফ্যান সমর্থন বন্ধনীর সাথে সঠিকভাবে জড়িত আছে কিনা। নাম্বার 5, চেক করুন এবং প্রয়োজনীয় সমস্ত বোল্ট এবং স্ক্রু শক্ত করুন। নাম্বার 6, ব্লেডের টিপগুলি সিলিং থেকে সমান দূরত্বে ঝুলছে কিনা তা পরিমাপ করুন। যদি তারা না করে, এক বা একাধিক ব্লেড বাঁকানো বা বিকৃত হতে পারে। প্রস্তুতকারকের কাছে এটি রিপোর্ট করুন। বেশিরভাগ ফ্যান নির্মাতারা প্রতিস্থাপন ফ্যান ব্লেড অফার করে। ফ্যানের ফ্লাই হুইল কীভাবে প্রতিস্থাপন করবেন। একটি ফ্লাই হুইল হলো একটি রাবার ডিস্ক যা সিলিং ফ্যানের মোটরের শ্যাফটকে ব্লেডের সাথে সংযুক্ত করে। রাবার ব্লেডের কম্পন কমাতে সাহায্য করে, কিন্তু সময়ের সাথে সাথে উপাদানটি ক্র্যাক বা ভেঙে যেতে পারে। যদি ফ্যানটি ঘুরানো বন্ধ করে দেয় কিন্তু মোটরটি ক্রমাগত গুনগুন করতে থাকে, তাহলে সম্ভবত আপনার একটি ক্ষতিগ্রস্ত বা ভাঙা ফ্লাই হুইল আছে। এটি মেরামত করার চেষ্টা করা হচ্ছে ফ্যানের ফ্লাই হুইল বা পুরো ফ্যানটি প্রতিস্থাপন করা ভালো। প্রতিস্থাপন ফ্লাই হুইল তুলনামূলকভাবে সস্তা এবং বেশিরভাগই সিলিং ফ্যানের মডেলের জন্য উপলব্ধ। আপনার কোনো মেক বা এবং মডেল সিলিং ফ্যান আছে তা নির্ধারণ করুন। যদি এটি অবিলম্বে স্পষ্ট না হয়, ভাঙা ফ্লাই ওয়ালটি সরান এবং সাবধানে পরিমাপ করুন। অভ্যন্তরীণ এবং বাইরের ব্যাস আবার অবস্থানীয় এবং বন্ধনীয় এবং স্ক্রু ছিদ্রের মধ্যে ব্যবধান লক্ষ্য করা নিশ্চিত করুন। নাম্বার 1, ফ্যানের ব্লেডগুলো সরান এবং ফ্যানের সুইচ হাউজিং খুলুন। নাম্বার 2, যে কোনো সুইচ এবং কন্ট্রোল আলাদা করুন। কীভাবে এবং কোথায় এগুলো সংযুক্ত ছিল তা উল্লেখ করুন। নাম্বার 3, মোটরের সাথে সংযুক্ত যে কোনো তারের সঙ্গে বিচ্ছিন্ন করুন। নিশ্চিত করুন যে নতুন ফ্লাই হুইলটি চালু হলে সেগুলোকে কোথায় পুনঃসংযোগ করতে হবে তা আপনি জানেন। তারপর মডেলের উপর নির্ভর করে একটি স্ক্রুড্রাইভার, রেঞ্চ বা প্লায়ার দিয়ে পুরো সুইচ হাউজিংটি সরিয়ে ফেলুন। নাম্বার 4, ভাঙা ফ্লাই হুইলটি সরান। শ্যাফটের সঠিক অবস্থানের নোট তৈরি করুন। ফ্লাই হুইলটি সরানোর পরে একটি স্থায়ী মার্কার দিয়ে অবস্থান চিহ্নিত করা একটি ভালো ধারণা হতে পারে। নাম্বার 5, নতুন ফ্লাই হুইলটিকে জায়গায় স্লাইড করুন এবং নিশ্চিত করুন যে কোনো তারগুলি আগের সমাবেশের মতো সঠিক ছিদ্র দিয়ে দেওয়া হয়েছে। যে কোনো স্ক্রুকে শক্ত করুন এবং অন্য যে কোনো অংশগুলিকে প্রতিস্থাপন করুন যা প্রক্রিয়ায় সরানো হয়েছে। নাম্বার 6, যে কোনো সুইচ বা কন্ট্রোল পুনরায় সংযোগ করুন এবং হাউজিং প্রতিস্থাপন করুন। ফ্যানের সাথে ব্লেডগুলো পুনরায় সংযুক্ত করুন এবং এটি পরীক্ষা করুন।